रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। বিছানা ছেড়ে তো উঠতেই চাইতিস না, সকাল 10টা বেজে যেত। আজকের কি দিন জানিস? দোলযাত্রা। এই দিনটা সারা পাড়া টোটো করে ঘুরে ভূত হয়ে আসছিস রং মেখে, আর সেই রং তুলতে হতো আমাকে। होली है। তোর প্রিয় গুড়ের রসগোল্লা। হ্যাঁ দিদি বলো। কি রে বুনি, কি করিস? কতদিন পর ফোন করলি দিদি? আমারই চলে যাচ্ছে। মনোজ তো এখন বাড়ি নেই, তাই না? সত্যি এমন বর বিয়ে করলি যে বাইরে বাইরে ঘুরে টাকা পাঠায়, এই যা দেখ গিয়ে বাইরে কত মেয়ের সাথে ফষ্টি নষ্টি করে বেড়ায়, তার মধ্যে আবার ছেলেটাকেও খেয়ে বসে আছিস। দিদি এসব কথা কেন বলছো? যা হবার তো হয়ে গেছে। এই বুনি, আমি রাখি রে, বুঝলি? ছেলে এসেছে রে, পায়ে আবির দেবে। আজ তো দোল, তুই ভালো থাকিস। হ্যাঁ, রাখি। ঠিক আছে। তুই কেন আমাকে ছেড়ে চলে গেলি বাবান? তোর কি খুব তাড়া ছিল? তোকে কি আমি ভালোবাসতে পারিনি বাবান?
তোমার নাম কি বাবা? সবাই রং খেলছে, কই তুমি তো খেলছো না? আমার কেউ নেই কাকিমা, আমার বাবাও নেই, মাও 2 মাস আগে মারা গেছে। আমার জীবনে এখন আর নতুন করে কোনো রং নেই, আমি বেরঙিন। আমি জানি নিজের মানুষগুলোকে হারানোর কষ্ট। জানিস, আমার স্বামী আমার সাথে থাকে না। হ্যাঁ, মাসে মাসে টাকা পাঠায়, কিন্তু কোনো যোগাযোগ ওনার সাথে আমার নেই। প্রথম ভাবতাম সন্তান সুখ বোধহয় আমার কপালে আর নেই। অনেক প্রার্থনা, অনেক চেষ্টার পর আমার কোল আলো করে সৌম এলো, আমার ছেলে। অনেক ভালোবেসে যত্ন নিয়ে ওকে মানুষ করেছিলাম। পড়াশোনায় মেধাবী ছিল আর খুব ডানপিটে ছিল। ঠিক আগের বছর এই আজকের দিনে রং খেলবে বলে বাড়ি থেকে বেরোলো, আর ফিরল না। কোনোভাবে রং খেলার জোড়াজুড়িতে পড়ে গিয়ে মাথায় আঘাত লাগলো। আমার কোল শূন্য হয়ে গেল। মা, কি বললে? আর একবার বলো। মায়ের স্নেহ তো এরকমই হওয়া উচিত। আমি আপনার মধ্যে আমার মৃতা মাকে দেখতে পাচ্ছি। তুমি আমার সৌম নও তো?